হ্যালো বন্ধুরা, আমি প্রভাস ম্যাজিক কিচেন থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। ময়দার সাথে আধা চায়ের চামচ লবণ, 1 টেবিল চামচ চিনি দিয়ে আমি ময়দাটাকে মাখিয়ে নিব। তার মধ্যে আমি লিকুইড দুধ, এখানে যেটুকু দুধ লাগবে 2 কাপ ময়দা মাখানোর জন্য আমি ওইভাবে নর্মাল দুধ নিয়েছি। আস্তে আস্তে আমি দুধগুলো ঢালবো আর ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিব। ময়দাটা খুব বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না। দুধটা একসাথে দিয়ে দিলে বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আস্তে আস্তে ঢাললেই ভালো। ময়দাটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। ময়দাটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে কেটে নিচ্ছি, তাহলে আমার মাখানোর জন্য সুবিধা হবে, যেটা বানাতে চাচ্ছি আমি। কাটা হয়ে গেছে দেখেন। এখন আমি এটাকে একটু লম্বা লম্বা করে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদেরকে অনেক শুভেচ্ছা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিবেন, তাহলে যে কোনো নতুন রেসিপি আপনার কাছে প্রথমে চলে যাবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ দেই। তাদেরকে অনুরোধ করি প্রতিনিয়ত আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। যদি আমার ভিডিওটি আজকে ভালো লাগে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আমার আটাগুলো সুন্দর গোল গোল করা হয়ে গেছে। আমি এটা এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। একটা বাটিতে খুব সুন্দর করে নিয়ে আমি এখানে 1 কাপ বাটার গলিয়ে নিয়েছি। গলানো বাটার এই আটারগুলোর মধ্যে ঢেলে দিব। দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দিব। এতে আটার গোলাগুলা খুব নরম, খুব সুন্দর হবে। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এখন আমি একটা একটা করে ডো নিব। আর এখানে কোনো বেলনি লাগবে না, কারণ বাটারে ভিজায় রাখার পরে এটা খুব নরম হয়ে গেছে। আমি 2 হাতের সাহায্যে এটাকে এই হাতের সাহায্যে আঙ্গুল দিয়ে পাতলা করে নিব, রুটির মতো বেলে। আমি এটাকে একটু লম্বা করব, কারণ আমি রোল বানাবো এখন। যত পাতলা করা যায় হাতের সাহায্যে, কারণ এটা অনেক সফট হয়ে গেছে, আপনি ইজিলি এটাকে পাতলা করতে পারবেন। খুব সুন্দরভাবে আমি পাতলা করে নিয়েছি দেখেন। এই রোলটা বানানোর জন্য একটু সময় বেশি লাগে, বাট খুব মজার একটা রেসিপি। এটা আপনারা ট্রাই করবেন। রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে গ্রেট করা চিজ খুব অল্প করে লম্বা করে দিয়ে দিব। দিয়ে আমি এটাকে আস্তে আস্তে করে রোল করে নিব। রোলটা খুব আস্তে করে করা লাগবে, হাতে একটু বাটার লাগিয়ে নেওয়া লাগবে, না হয় ডোটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ রুটিটা অনেক সফট। রোলটা হয়ে গেল। এখন আমি একটা প্যানের মধ্যে একটু বাটার লাগিয়ে নিয়ে রোলটাকে গোল করে প্যানের মধ্যে বসিয়ে দিব।
এভাবে আমি সবগুলো রোল আস্তে আস্তে করে নিব। এই রোলটা বানানোর জন্য খুব বেশি উপকরণ দরকার হয় না, অল্প উপকরণেই আপনারা এই রোলটা বানিয়ে নিতে পারেন। চিজের বদলে আপনারা এখানে অন্য কিছুও দিয়ে বানাতে পারেন, ঝালও করতে পারেন। সব কিছুই খুবই মজা লাগবে খেতে। অবশ্যই আপনারা ট্রাই করবেন একবার। এভাবে একে একে আমার রোলগুলো করা হয়ে গেল, দেখেন। এখন আমি বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিব। ডিমটাকে ভালো করে ফেটে নিব কাঁটা চামচের সাহায্যে। ডিমটাকে আমি একটা ব্রাশের সাহায্যে পুরো রোলের উপর লাগিয়ে দিব, তাহলে উপরের কালারটা খুব সুন্দর আসবে। রোলটা এখন আমার রেডি হয়ে গেল। এটাকে আমি 30 মিনিট বেক করব 350-তে দিয়ে। বেক করা হয়ে গেছে। এখন আমি এটাকে মিডিয়াম ঠান্ডা করে প্যান থেকে বের করে নিয়েছি। এটাকে আপনারা যেভাবেই খান খুবই মজা লাগে এটা খেতে। বিকালে চায়ের সাথেও খেতে পারেন, যে কোনো নাস্তার জন্য সকালেও নাস্তার সাথে খেতে পারেন। খুবই ভালো হয়েছে এটা, খুব সুন্দর ফ্লেভার আসছে। আপনারা ট্রাই করে জানাবেন কেমন লেগেছে। এতক্ষণ যারা আমার চ্যানেলের সঙ্গে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ দেই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।